সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি বানাবো সবথেকে সহজভাবে বানানো মোটর দ্বারা চালিত বোট। তো নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রচূড়, আপনারা দেখছেন যন্ত্রমন্ত্র চ্যানেল। তো চলুন কিছু বানানো যাক। সবার আগে আমাদেরকে এক টুকরো থার্মোকল কেটে নিতে হবে। সেটিকে আমাদেরকে নৌকার মতো করে কেটে নিতে হবে। তারপর এরকম একটি ব্যাটারি নিতে হবে এবং ব্যাটারিটি বসানোর জন্য ওই টুকরোটির ওপর এরকম একটু জায়গা করে নিতে হবে, হ্যাঁ, যাতে ব্যাটারিটি বসে। এরপর আমাদেরকে একটি ব্যাটারি কানেক্টর নিতে হবে এবং আমাদেরকে আঠা দিয়ে ব্যাটারিটিকে থার্মোকলের উপর বসিয়ে দিতে হবে। এরপর একটি ডিসি মোটর নিতে হবে এবং মোটরটিকে ওই ব্যাটারির উপর বসিয়ে দিতে হবে এরকমভাবে। এরপর আমাদেরকে একটি সুইচ নিতে হবে। সুইচের এক প্রান্তের সাথে একটি তার যুক্ত করতে হবে এবং সেই তারের অপর প্রান্ত মোটরের একটি প্রান্তের সাথে আটকে দিতে হবে এবং সুইচের অপর প্রান্তের সাথে ব্যাটারি কানেক্টরের একটি প্রান্ত আটকে দিতে হবে এবং ব্যাটারি কানেক্টরের অপর প্রান্তের সাথে মোটরের অন্য একটি প্রান্ত আটকে দিতে হবে। এবার আমরা আঠা দিয়ে সুইচটিকে ওই ব্যাটারির উপর বসিয়ে দেবো, হ্যাঁ, এরকমভাবে। এরপরে এরকম একটি ছোট্ট ফ্যানের ব্লেড নিতে হবে, ব্লেডটি লাগিয়ে দিতে হবে। সুইচ টিপলিয়ে এরকমভাবে ব্লেডটি ঘুরবে। এরপর আমরা স্কেচে করে এরকমভাবে এটিকে একটু দেখতে সুন্দর করার চেষ্টা করলাম। এরকম একটি পতাকা দিয়ে দিলাম আর একটু দেখতে ভালো করার জন্য। এটির আসলে কোনো সেরকম নাম নেই, তো আমরা যদি নাম এটাকে দিতে চাই তাহলে ফ্যান দ্বারা চালিত নৌকা বা বাতাস নৌকা এরকম কিছু একটা বলতে পারি। ঘুরছে। আমরা যদি জলের তলায় এটিকে ফিট করতে যেতাম তাহলে ব্যাপারটা আরও কমপ্লিকেটেড হয়ে যেত। বানাবো, সেটিও পরে বানাবো। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং সবার সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও এরকম ধরনের অনেক ভিডিওর জন্য। তো আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, জয় বাংলা, সবাই ভালো থাকবেন।